আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এক এক করে আল্লাহ সুবাহান ও তাআলা আমার প্রত্যেকটা স্বপ্নই পূরণ করতেছে। তো কবুতর সেক্টরে আসার পর অনেক দিন পরে অনেক ইচ্ছা ছিল যে আমার কবুতরের পায়ে এই ধরনের ট্যাগ লাগাবো। অবশেষে আল্লাহ সুবাহান ও তাআলা সেই স্বপ্নটা পূরণ করে দিলেন। এটা আমি 3-4 দিন আগে অর্ডার করছি। আলহামদুলিল্লাহ, আজকে এটা বানানো কমপ্লিট হয়ে গেছে, কালকে ডেলিভারি দিয়ে দিবে। এবং এটা আমার কাছে আসতে আসতে কাল কালকে তো আসবে না, আগামী পরশু দিন এটা আমার হাতে আসবে ইনশাআল্লাহ। তো সবাই দোয়া করবেন যাতে এভাবে আস্তে আস্তে আল্লাহ তালা আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ করে।